हेलो फ्रेंड्स, वेलकम योर टेक बांग्ला सिटी चैनल। तो आज के फ्रेंड देखाबो तुम्हारे बाइकेर हॉर्न रिपेयर करे। तो सिम्पल एक रिपेयरिंग देखाबो आज के जे अनेकेई এই প্রবলেমটা হলে হর্নে ফেলে দেয় বা আবার নতুন লাগিয়ে নেয়। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে মানে হর্নটা কারেন্ট দেওয়ার পরে দেখা যাচ্ছে মানে কোনো আওয়াজ হচ্ছে না, টিপ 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 করে আওয়াজ হচ্ছে। সো সেই প্রবলেমটাকে আমি এই ভিডিওর মাধ্যমে সলভ করে দেখাবো তোমাদের। সো আমি একটা 12 ভোল্টের অ্যাডাপ্টার লাগিয়ে নিয়েছি চেক করে দেখার জন্য। সো দেখতে পাচ্ছ যে কোনো আওয়াজই হচ্ছে না, আস্তে আস্তে আওয়াজ হচ্ছে টিপ টিপ করে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে এই প্রবলেমটা থেকে রিলিজ হওয়া যায়, এই প্রবলেমটা কোনো টাকা খরচা না করে এই প্রবলেমটা কী করে বেরিয়ে আসা যায়। তো এর জন্য একটা স্ক্রুড্রাইভার লাগবে, জাস্ট একটা স্ক্রুড্রাইভার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর 12 ভোল্টের কানেকশান থাকা লাগবে চেক করার জন্য। দেখতে পাচ্ছ আমি একটা স্ক্রুড্রাইভার নিয়ে নিয়েছি। এটা দিয়ে যে উপরে যে একটা নাট স্ক্রু দেওয়া যাচ্ছে, এটা মানে ওই নাটটাকে লুজ করতে হবে, টাইট থাকলে লুজ করতে হবে। যত লুজ করবে একটু করে লুজ করতে হবে, আর চেক করে দেখতে হবে যে আপনার হর্ন একটু করে লুজ করতে হবে আর চেক করে দেখতে হবে যে হর্নটা বাজছে কিনা। তো আমি প্রথমে একটু বেশি করে খুলে নিচ্ছি, এবার একটু চেক করে দেখব। দেখতে পাচ্ছ এখন স্পার্কিং হচ্ছে কিন্তু ঠিকঠাক বাজছে না। তো আরও লুজ করে নেব, আবারও চেক করে নিলাম, তাও ঠিকঠাক এখনো হয়নি। আমি আবারও চেক করে নেব। এখনো ঠিকঠাকভাবে কানেকশন হয়নি। যত সময় না হয় তত সময় কিন্তু যেমন ঘোরাতে হবে। আর প্লিজ ফ্রেন্ড, আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওটা ভালো লাগে লাইক করো। যত সময় না ঠিক হয় তত সময় ঘুরিয়ে যাবো স্ক্রুড্রাইভার দিয়ে। ঘোরাতে ঘোরাতে দেখা যায় কোথায় গিয়ে দেখতে পাচ্ছ এখন একটু হলে কারেন্টটা আওয়াজটা চেঞ্জ হয়েছে। আমি আর একটু হালকা চাকিয়ে নেব। দেখতে পাচ্ছি এবার হর্নটা বাজছে। তো ভালোভাবে দেখানোর জন্যে দেখতে পাচ্ছি বাজছে কিন্তু ভালোভাবে সাউন্ডটা তোমাদেরকে শোনা যাচ্ছে না। তো আমি এটা ভালোভাবে তোমাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি। তো আমি একটা তার লাগিয়ে নেবো, ভিতরে ঢুকিয়ে নিয়েছি। তো এবার তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি হর্নটা তারপর ঠিক হয়ে গেছে। দেখতে পাচ্ছ তো ফ্রেন্ডস, এটা একটা সামান্য প্রবলেম। তো এর পার্ট 3 আসতে চলেছে, মানে হর্ন রিপেয়ারিং এর যত রকম আছে তোমাদের বাইকের কোনো হর্ন তো পর্যন্ত লাইক করে দাও। তো আমার ভিডিওটাকে লাইক করে দাও প্লিজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত।